ক্যামেরাম্যান বেশি ফোকাস করো। হয় না, টমেটো সারা দরকারি হবেই না। আল্লাহ, তো এই যে কাটতেছে সবাই মিলে বসে বসে দেখতে পাচ্ছেন, এরা তো ছেলেও না। কাটো কাটো জলদি কাটো, সব লোক দেখলো, ইয়াপে দেখাও, তুমি ইসকো আলু দেখাও সবকো। আলু মটর পকোড়া দেখে দেখো, হ্যাঁ, কতনে দিন কাটলো গেল, সবকো দেখাও এই দেখো। আচ্ছা বন্ধ করুই। হ্যালো বন্ধুরা, আজকে কেমন আছেন? আজকে আমরা সবজি কাটবো। সবার সঙ্গে একসাথে বসে সবজি কাটতেছি। একটু করে এইভাবে বসে বসে আমরা বিকালবেলা নিজেদের কাজ করি। অনেকে বলেন যে আমরা আসলে একসাথে খাই কিনা বা কিছু, কিন্তু হ্যাঁ অবশ্যই আমরা একসাথে খাই বা একসাথে কাটি, এটা আপনাদের ভুল ধারণা, অলওয়েজ একসঙ্গে থাকি আমরা, ঠিক আছে? অবশ্যই এটা জয়েন্ট একটা পরিবার। তো এই হচ্ছে অবস্থা, আমরা একসঙ্গে সেন্টার কাট দাও, সেন্টার সাপ দাও, মেনে বলা মেরেছে আলাদের। তো এই যে কাটতেছে সবাই মিলে বসে বসে দেখতে পাচ্ছেন, এরা তো ছেলেও না। এই মটরশুঁটি দিয়ে বাংলাদেশে আমরা আলু খাই, ইয়া টমেটো কি বলে আর মুড়ি, মটর মুড়ি টমেটো একসাথে খাই, কিন্তু এটা তো এখানে তো সবজি বানায় খায়, আমরা তো সবজি বানায় খাই না বাংলাদেশ। আলু কোন ছেল রে, ইয়া মুড কিউ খারাপ, কিসনে গলি। আচ্ছা অন্য লোকনে কিউ দাদা বেসা লিয়ে তুমসে 1400 বলতে দি, 140-150 কিউ বলতে দি। ক্যা চিজ ও যে দুধ কি বলে না, 140-150। ও দেখি 140 লায়া লাল দুধ মন, তো 30 লে লে, দেখ দেখ লাল 2 কিলো লে দি, খির পকাম দি। দেখাতে পারতেছি না একটু কারণে, যাই হোক। তো সবাই মিলে এই লোক কাজ করতেছে দেখতে পাচ্ছেন, এই যে বউদের থেকে আমি নিজে একটু কাজ একটু বেশি করি, এজন্য হয়তো সবার একটু আদরের পাত্র হয়ে গেছি, না হলে হয়তো হতে পারতাম না সবার আদরের পাত্র। এনিওয়েজ আর আপনাদেরও আশা করি অনেক ভালো লাগতেছে আমার এই সব জিনিসগুলো দেখে। আর এভাবেই আসলে পাকিস্তানে সবাই সবজি কাটে, যেমনটা আমি করতেছি, সবাই করে আর সে গরম গরম খায়। ক্যামেরাম্যান বেশি ফোকাস করো, এক নিয়ে কমল আনে ওয়ালা হ্যায়, লো জি আর না আগা, এরা না দেখো ই আ গয়া। ক্যামেরাম্যান বেশি ফোকাস করো, ক্যামেরাম্যান বেশি ফোকাস করো, এক নিয়ে কমল আনে ওয়ালা হ্যায়। এটা কাঁচা লঙ্কা বেন বুড়ো বেটা, বেনালে চিত্রা কে চাই ডা, বুড়ো বেটা দেখতে যান টিভি। টমেটো সারা তরকারি হয় না, টমেটো সারা তরকারি হবেই না। আল্লাহ, মাছ ছাড়া কিভাবে খায় এখন আপনারা দেখেন, যে পাকিস্তানে মাছ ছাড়া তরকারি কিভাবে খায়, এখানে কেউই মাছ খায় না, এখানে সবসময় সবজি খায়। আপনারা মনে করেন পাকিস্তানে মাছ ছাড়া সবজি হয় না, সাড়ে বাজতে আনতি এখন দেখেন আপনার কার ছোড়তে সাড়ে বাজতে আনতি ক্যারি সারা কে জানেন তো সাড়ে বাজতে আনতি চাট বাজতে বাচ্চা দিয়া কি নেই, নেই শুনে ঝুট বলতে হামেশা
ਇਹਨਾਂ ਨੂੰ ਚਾਹਾਂ ਕਿਆ ਬੋਲਣਾ ਦੇਣ ਵਾਲੇ ਝੂਠ ਮਾਰਦੇ ਇਹਨਾਂ ਨੂੰ ਕਿਆ ਪਤਾ ਉਹ ਕਹਿੰਦੇ ਸੀ 6 7 ਦਿਨ ਬਾਅਦ ਸੂ ਪੈਣੀ ਨਹੀਂ ਸੂ ਹਾਂ ਹਫਤਾ ਡੇਢ ਤਾਂ ਹੋ ਗਿਆ 11 ਦਿਨ ਹੋ ਗਏ 20 ਦਿਨ ਬਾਅਦ ਤਾਂ ਦੁਬਾਰਾ ਸੂ ਪੈਂਦੀ ਹੈ ਇਹ ਨਹੀਂ ਨਹੀਂ ਮਹੀਨੇ ਬਾਅਦ ਸੂ 20 ਦਿਨ 22 ਦਿਨ ਲਾਉਂਦੀ ਹੈ 40 ਦਿਨ ਬਾਅਦ ਅੱਛਾ 40 ਦਿਨ ਬਾਅਦ ਪਰ ਇਹਨੇ ਹੈਰੀ ਨਾ ਦੁਆ ਅਸਲਾਮ ਕਾਲੀ ਮੱਲਾ ਦਾ ਜੇ ਉੱਥੇ ਸੁਣਿਆ ਵਾਲੀ ਨਹੀਂ ਸੀਗੀ ਅੱਛਾ ਨਹੀਂ ਤੇ ਤਾਂ ਖਰਗੋਸ਼ ਨੂੰ ਲਾਗੇ ਵੀ ਨਹੀਂ ਆਉਣ ਦਿੰਦੇ ਉਹ ਹੈਰੀ ਨਾਲ ਉਹਨੇ ਦੋਸਤੀ ਕਰ ਲਈ ਜੈਰੀ ਨੂੰ ਮਾਰਦੀ ਆ ਆਪਣਾ ਲੈ ਪਹਿਲੇ ਵਾਲੇ ਨਾਲ ਦੋਸਤੀ ਆ ਹਾਂ ਪੁਰਾਣੇ ਨੂੰ ਮਾਰਦੀ ਜਿਹੜਾ ਬਾਅਦ ਚ ਲੈ ਕੰਤਾ ਸੀ ਜਿਹੜਾ ਮਾਗਾ ਲਿਆ ਬਾਅਦ ਵਿੱਚ ਹਾਂ ਉਹਨੂੰ ਮਾਰਦੀ ਆ ਕਿ ਦੋਨੇ ਪਤਾ ਨਾ ਮਿੱਚੇ ਗਈ ਸੀ ਮੇਥੀ ਦੋਨੇ ਪਤਾ ਨਾ ਦੁਨੀਆ ਨਹੀਂ ਮਿਲਿਆ ਹਲਾ ਕੋਈ ਨਹੀਂ ਆ ਜੀ ਇਦਾਂ ਹੀ ਹੁੰਦਾ ਤੂੰ ਤਾਂ ਕਹਿੰਦੀ ਹੁਣ ਸ਼ੁਰੂ ਚ ਹੀ ਹੋ ਨਾ ਇਹ ਫਿਰ ਹੌਲੀ ਹੌਲੀ ਬਲਾਲ ਹੁੰਦਾ ਕੰਮ ਇਹ ਜਮਾ ਤਾਂ ਸ਼ੋਭਜੀ ਪਾਕਿਸਤਾਨੀ ਕਿਹੜੇ ਰੂਲ ਨਾਲ ਦੇਖਿਆ ਨੇ ਇਹਦਾ ਇਹਦਾ ਦੇਖ ਗੱਲ ਕੀ ਬਾਤ ਹੈ ਬਲਾਲ ਖਾਸ ਰੁਕੋ ਦੇਖੋ ਸਾਲ ਹੋਣਾ ਸਭ ਕੋਲੇ ਘਰ ਆਪਕੋ ਦੇਖੋ ਮਤਾਂ ਦੇਖੋ ਮੁੰਡੇ ਬੈਠੋ 11ਵੇਂ ਮਹੀਨਾ ਇਹ 12ਵੇਂ ਹੈ 12 ਬਾਅਦ ਇਹ ਜੇ ਦੇਖ ਸ਼ੋਭਜੀ ਕੱਟੇ ਸੀ ਇਹ ਦੇਖੋ ਪੋਤਾ ਬੈਠੀ ਸੀ ਨਾ সবজি কাটাকাটি শেষ এখন হচ্ছে রান্নার প্রিপারেশন নেওয়ার জন্য রেডি সবাই এই হচ্ছে ব্যাপার পেঁয়াজ কাট রে না তোর বাপ গুরু কাট রে তো এখন কাটা যে জুম্মা আনোরা জলদি গোশত দিয়ে যান ਮੈਨੂੰ ਅੱਜ ਮੈਂ ਤਾਂ ਕਰਦਾ ਰਿਹਾ ਕਹਿੰਦਾ ਗੋਸ਼ਤ ਲੈ ਲੈ ਮੈਨੂੰ ਪਤਾ ਸੀ ਪੁਰਾਣਾ ਗੋਸ਼ਤ ਡੰਗਰ ਬਿਮਾਰ ਲੈ ਕੇ ਡੰਗਰ ਓਜੜੀ ਲੈ ਲੈਂਦਾ ਇੱਕ ਦੀ ਸਾਡੇ ਵਾਸਤੇ ਇਹ ਬਾਲਾ ਕਥਾ ਬਹੁਤ ਦਿਨ ਨਹੀਂ ਗਏ ਓਜੜੀ ਵੀ ਮੰਗ ਦੇ ਰਿਹਾ ਸੀ ਅੱਜ ਕਹਿੰਦਾ ਸ਼ੀਸ਼ੇ ਵਰਗੀ ਆ ਸ਼ੀਸ਼ੇ ਵਰਗੀ ਆ ਲੈ ਲੈ ਇਹ ਬੰਦੂਰਾ ਇੱਕ ਦੀ ਸਾਡੇ ਵਾਸਤੇ ਵੀ ਲੈ ਲੈਂਦਾ ਇਹਨਾਂ ਆਸੇ ਮਟਰ ਛੁਟੀ ਆਲੂ ਆਰ ਆਸੇ ਮੇਥੀਰ ਪਤਾ ਇਜਾ ਇਹਨਾਂ ਆਸੇ ਆਸੇ ਮੋਰੀਚ ਇਜਾ ਦੇਖੋ ਬੱਚੇ ਬਾਲਟੀ ਕੋਈ ਖਾਲੀ ਹੋਈ সবাই ভালো থাকেন দেখা হবে সামনের কোনো ভিডিওতে এখনকার মতো আজকের মতো স্টপ আর আমরা রান্নাবান্না করবো দেখা হবে সামনের কোনো ব্লগে।